সুনামগঞ্জে দোয়ারাবাজার উপজেলার 2 ইউনিয়নে আকস্মিক পাহাড়ি ঢলে রাস্তাঘাট ও বাড়িঘর তলিয়ে গেছে। সুনামগঞ্জে দোয়ারাবাজার উপজেলার সুরমা ও লক্ষ্মীপুর ইউনিয়নে উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে পানিতে রাস্তাঘাট ও বাড়িঘর তলিয়ে যাচ্ছে। এতে আতঙ্ক ছড়িয়ে পড়েছে এলাকায়। তবে পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী কর্মকর্তা মামুন হাওলাদার জানান, বৃষ্টিপাত ও পানি বৃদ্ধির কোনো সম্ভাবনা নেই। সুরমা নদীর পানিও বিপদসীমার নিচে। এদিকে গত 24 ঘন্টার বৃষ্টিপাত ও পাহাড়ি ঢলে সুনামগঞ্জের সব নদ নদী ও হাওরে পানি আবারও বৃদ্ধি পেয়েছে। আপু, আপনিও মাঠে বসে মেসিদের দেখার সুযোগ ছাড়ে কেউ? দেখা হবে মাঠে। পেমেন্টের উন্মাদনা এখন বিকাশে। সর্বোচ্চ পেমেন্টে পেয়ে যান ভ্রমণ খরচ সহ আর্জেন্টিনার ম্যাচ টিকিট, সাথে ক্যাশব্যাক আর ডিসকাউন্ট কুপন।